মায়ের ভালোবাসার কোনো ভাষা নেই, নেই কোনো প্রজাতির সীমারেখাও। সামাজিক মাধ্যমে ভাইরাল হওয়া একটি ভিডিও যেন সেই সত্যকেই আবারও মনে করিয়ে দিল। ভিডিওতে দেখা যায় একটি মা বানর তার ছোট্ট শিশুটিকে শক্ত হাতে জড়িয়ে ধরে কিছুক্ষণ পরপর সন্তানের কপালে ও মুখে আলতো করে চুমু খাচ্ছে, খেলা করছে, যেন চারপাশের পৃথিবীকে ভুলে গিয়ে শুধু নিজের সন্তানকেই আগলে রাখছে। শিশুটিকেও নিশ্চিন্তে মায়ের আদর উপভোগ করতে দেখা যায়। মাত্র কয়েক সেকেন্ডের এই দৃশ্যই হাজারো দর্শকের হৃদয় ছুঁয়ে গেছে। অনেকেই মন্তব্য করেছেন, মায়ের ভালোবাসা মানুষ হোক বা প্রাণী, অনুভূতিটা একই। ভিডিওটি দ্রুত সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। নেটিজেনদের মতে, ব্যস্ততা আর অস্থিরতার এই সময়ে এমন হৃদয় ছোঁয়া দৃশ্য মানুষকে কিছুটা হলেও ভালোবাসা, মমতা ও প্রকৃতির সঙ্গে সম্পর্কের কথা নতুন করে মনে করিয়ে দেয়। ঝুমা মৃধা, দ্য নিউজ। দেশে দেশে সবার সাথে দ্য নিউজ।